নমস্কার বন্ধুরা, মেড জার্নি দৈবিক চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অ্যাসকোরিল এলএ সিরাপটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব অ্যাসকোরিল এলএ সিরাপটির কাজ কী, সিরাপটি কী কী দিয়ে তৈরি, সিরাপটি কিভাবে খাবেন, সিরাপটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এইরকম আর নানান ধরনের মেডিসিন সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে শুরু করা যাক। অ্যাসকোরিল এলএস হলো ব্র্যান্ড নেম, আর এর কম্পোজিশন হলো লিভোসালবুটামল সালফেট, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড ও গাইফেনেসিন এক্সপেক্টোরেন্ট। সিরাপটিতে লিভোসালবুটামল আছে 1 mg, অ্যামব্রক্সল আছে 30 mg আর গাইফেনেসিন আছে 50 mg। সিরাপটি তৈরি করেছে গ্লেনম্যাক ফার্মা। সিরাপটি 100 ml এর দাম আছে 141 টাকা। এবার আমরা আলোচনা করব অ্যাসকোরিল এলএস সিরাপটির কাজ নিয়ে। সিরাপটি কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি, বুকে কফ জমে থাকলে সেই কফ বার করতে সাহায্য করে থাকে। সিরাপটি অ্যাজমা, শ্বাসকষ্ট কমাতেও সাহায্য করে থাকে। এবার আমরা আলোচনা করব অ্যাসকোরিল এলএস সিরাপটি কিভাবে ব্যবহার করবেন। সিরাপটি 10 থেকে 12 বছর বয়সের ওপরের থেকে ব্যবহার করা হয়ে থাকে। সিরাপটি 10 ml করে দিনে 3 বার, সকালে, দুপুরে ও রাত্রে খাবার পরে খেতে হয়। এবার আমরা আলোচনা করব অ্যাসকোরিল এলএস সিরাপটির সাইড এফেক্ট নিয়ে। তো সিরাপটিতে তেমন কোনো রকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কারোর ক্ষেত্রে একটু ডায়রিয়া হতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল অ্যাসকোরিল এলএস সিরাপটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের মেডিসিন সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।